দাদি সব ভিডিও হইতে আছে অটোমেটিক। হ্যাঁ এই হালারে পাল্লাইতে দিব। আইসি সিস্টেম আর এই মধ্যে বড় একটা বক্স আছে ওর মধ্যে ছোট করে লই আম পারে কারেন্টে চলে। হ্যাঁ কি সমস্যা? বক্সটা নিজে বেশি ঘুরেছে সমস্যা কি বক্সটা? গ্যাস হয় আবার উন্দুরে কাটছে মোটামুটি গেলে একটু লাইন টেন দিলেই হয় একটু বাজে ওটালে আমি যাইতে হবে রঞ্জুর কাছে। গ্যারের কাম মোরও মুখস্থ না, অনেক ঝামেলা ওসব লাইন বাইর করা, তার মার ছিঁড়ে গেলে আরো ঝামেলা। তারপর নিয়ে যান আমি একসাথে দেখে দিব মনে না পারলে তখন ওই রঞ্জুর দ্বারা লিয়ে যাই ওই বাটার শোরুমের লগে কাকু ইবলিস। অনেক আর থেকে সম্পূর্ণ পাচ্ছি না। হ্যাঁ